অপেক্ষা। সবুজ দিগন্তের নীল প্রজাপতি, তোমার চাহনি এ জীবনের নতুন সৃষ্টি। কোন এক কুয়াশা ঘেরা সকালে চারিদিকে অন্ধকার, টিপ টিপ পানি ঝরছে ওই বকুল গাছের নিচে। আমি অপেক্ষায় থেকেছি, আমি অপেক্ষায় থাকতে ভালোবাসি। আমি তো শুধু তোমারই জন্য অপেক্ষায় থেকেছি, থাকবো বলেই তো এই নতুন দিগন্তে এসেছি। কবে বসন্ত কবে শীত জানতাম না তো আমি, শুধু তোমারই একটি ডাকে বারবার ফিরে আসি। চৈত্রের তাপদাহে পৌষের হাড় কাঁপানো সময়ে আমি অপেক্ষায় থেকেছি সেই বকুল গাছের নিচে, কারণ তুমি বলেছিলে আমি আসব, অবশ্যই আসব সেই বকুল গাছের নিচে। আমি অপেক্ষায় থেকেছি, আমি অপেক্ষায় থাকতে ভালোবাসি। আমি তো শুধু তোমারই জন্য অপেক্ষায় থেকেছি, থাকবো বলেই তো এই নতুন দিগন্তে এসেছি। কোনো এক পরন্ত বিকেলে তুমি বলেছিলে, এই চলো না আমরা একটু হাঁটি, এই সবুজ গাছগুলোকে পায়ের আচরে একটু রঙিন করে তুলি। তুমি আসতে চেয়েছিলে কিন্তু আসতে দিল না আমার সেই অপেক্ষার দিনগুলি, কারণ তুমি আসলে তো সেই অপেক্ষা মলিন হয়ে যেত, আর সেই অপেক্ষার ভালোবাসা এক নিমিষেই হারিয়ে যেত। আমি অপেক্ষায় থেকেছি, আমি অপেক্ষায় থাকতে ভালোবাসি। আমি তো শুধু তোমারই জন্য অপেক্ষা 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 করে জীবনের শেষ মুহূর্তে তোমার সেই চাহনির দ্বারা ইতি টানতে চাই সেই নতুন দিগন্তের, ইতি টানতে চাই সেই অপেক্ষার, ইতি টানতে চাই সেই ভালোবাসার। আমি অপেক্ষায় থেকেছি, আমি অপেক্ষায় থাকতেই ভালোবাসি। আমি অপেক্ষায় থেকেছি, আমি অপেক্ষায় থাকতেই ভালোবাসি।